পাখি তো নয়, যেন আস্ত গোপাল ভাঁড়। আপনারও যদি এমন দুটি ঘুঘু পাখি থাকতো, তাহলে আপনিও আমার মতো করে পাখিগুলো নিজ হাতে লালন পালন করতে পারতেন। আসলে পাখি নিজ হাতে লালন পালন করতে করতে তার প্রতি একটা অন্যরকম মায়া চলে আসে। আপনি কি কখনো পাখি লালন পালন করেছেন? যদি না করে থাকেন, একবার হলেও এটি ট্রাই করেন। দেখবেন যে এর প্রতি একটা অন্যরকম মজা আছে, যা অন্য কোথাও যদি পাবেন না। ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন।